Hello YouTube, what's up? Welcome to my YouTube channel. I hope everyone is doing good. তো আজকে একটু বের হইছি রোজার মধ্যে, আসলে বের হলাম। অলরেডি আমার রোজায় ধরছে। রোজা দিয়ে বাইক চালাতে অনেক প্যারা লাগে, আর এত বেশি কথা বলাও ঠিক না রোজা রমজানে। তো আজকে একটু বের হইছি একটা খুবই ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে আমার CBR Repsol 2-in-1 এই বাইকটার চেইন প্রবলেম, মানে চেইন অনেক নয়েজ করে। তো এই চেইন প্রবলেম সলভ করার জন্য এখন যাচ্ছি হচ্ছে মিরপুরে যাচ্ছি। এটা চেইন স্প্রোকেটটা চেঞ্জ করব, প্লাস চেইনটাও চেঞ্জ করব। মানে ভাই আমি কি বলবো, CBR হচ্ছে এমন একটা বাইক 2019 এডিশন, 2020 এডিশন, 21 এডিশন, এতগুলো এডিশনের মধ্যেও হন্ডা কোম্পানি পারলো না এটা চেইনের নয়েজটা সলিউশন করতে। এই চেইন নয়েজ প্রবলেমটা সলিউশন করতে পারলো না। মানে এটা কেন হয় সেটাও বুঝি না, মানে কি একটা মানে প্যারা এই জিনিসটা। আসলে এত প্রিমিয়াম একটা স্পোর্টস বাইক যখন চালাবেন, কিন্তু এটার চেইনের যে নয়েজ খেজার আওয়াজ করে, বিরক্ত। মনে হয় ভাঙ্গায় চলেছেন ভাই, ভাঙ্গা দিয়ে গাড়ির সাউন্ড এর থেকে সুন্দর হয়। লাইক মানে আই সোয়ার ভাঙ্গারি গাড়ির সাউন্ড এর থেকে সুন্দর। এটা চেইনের আওয়াজ এত বিরক্ত করার, এত মানে কি বলবো, লুল বলার মতো নাই। তো এই কারণে আমি আজকে যাচ্ছি এটার চেইন স্প্রোকেট প্লাস এটার যে চেইন ওইটা চেঞ্জ করার জন্য। তো যাচ্ছি হচ্ছে মিরপুরে যাচ্ছি রেকলেস কাস্টম সিফাত ভাইয়ের গ্যারেজে। সিফাত ভাইয়ের গ্যারেজ থেকে আর কি এটা ঠিক করাবো। তো এদিকে কিছু কথা আছে, সেটা হচ্ছে যে যারাই CBR ইউজ করে, হ্যাঁ যারাই CBR ইউজার আছে, তারা ম্যাক্সিমাম বলতে 95% মানুষ আছে, তারা আপনার এই চেইনের যে প্রবলেমটা এটা সলভ করার জন্য নানান রকম স্প্রোকেট লাগায়, বিভিন্ন ব্র্যান্ডের স্প্রোকেট লাগায়। লাইক জমথাই, হ্যাঁ কেউ জমথাই লাগায়, কেউ DID লাগায়, কেউ RK লাগায়, কেউ বা আবার কি করে আপনার এই জিক্সারেরটাও লাগায়। মানে এক একজন এক রকম এক লাগায়, যে যেটা ইনস্টল করে আপনার মজা পায় বা প্রবলেমটা সলভ হয়ে যায়, সো ওইটাই লাগায়। তো আমি এগুলো একটাও লাগাবো না, আমি লাগাচ্ছি হচ্ছে একটা কাস্টম মেড একটা চেইন স্প্রোকেট। এটা CBR এর জন্যই বানানো, এটা সিফাত ভাই বানাই দিছে, মানে ওনার গ্যারেজে আর কি। এটা হচ্ছে আপনার অনেকটা CBR 250R এর যে স্প্রোকেট ওইটার আদলে বানানো। হ্যাঁ ওইটা আর কি কাস্টম, এটা কোনো কোম্পানি বা এটা কোনো ব্র্যান্ডের না, এটা হচ্ছে কাস্টম। ভাইয়া নিজে বানাই দিচ্ছে আমাকে। আর ইভেন ভাইয়া ইউজ করে হচ্ছে থাই CBR AP রেসিং, তো উনিও এই স্প্রোকেটটাই ইউজ করে। আর আমি ওনার গাড়িটা চালাইছি, জোস ম্যান, কোনো নয়েজ নাই, কোনো চেইন নয়েজ নাই। তারপরে হচ্ছে যে মানে গাড়ির পারফরমেন্স অনেক মানে বেড়ে যায় আগের থেকে। তো আমি এই জন্য বলছি যে ভাইয়া তাহলে আমাকেও একটা স্প্রোকেট এটা বানাই দেন, বা আমি এটা লাগাবো। ঠিক আছে ভাই, প্রবলেম নাই। তো এখন ওখানে যাচ্ছি, আজকে চেইনটা চেঞ্জ করব, ফাইনালি চেইনের সলিউশন হবে। আসলে এটা নিয়ে আমি আর পারতেছি না, এই চেইনের সাউন্ড। অনেকে কি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওয়েট। এই যে চেইনটা দেখতেছেন, এই চেইনের স্প্রোকেটের এখানে একটা বাটির মতো আছে, একটা স্টিলের পাত আছে। এই পার্টটা ওনাকে কেটে ফেলে কি করে, এই চেইনটা তখন নয়েজ করে না, শুধু স্প্রোকেটটা থাকে। বাট কিন্তু চেইনটা আপনার অনেক লুজ হয় আর হালকা সাউন্ড করে। আমি যাদেরকে দেখছি এটা করতে, তারাই বলছে যে হালকা সাউন্ড থাকে, এই বাড়িটা কেটে ফেলে। তো আমি চাচ্ছি না এগুলো কিছু করতে, আমি একদম টোটাল স্প্রোকেটটাই চেঞ্জ করে ফেলবো। তো এটা হচ্ছে কথা। তো এখন যাবো মিরপুর স্প্রোকেট চেঞ্জ করার জন্য। তো অনেকে এই পদ্ধতিতেও বাইকের চেইন নয়েজটা সলিউশন করে, হ্যাঁ, বাট আমি চাচ্ছি একদম পার্মানেন্ট সলিউশন। আর CBR এর চেইন এত বাজে, আপনি সকালে টাইট দিবেন, বিকালে লুজ হয়ে যাবে ভাই, সত্যি কথা, এত বাজে চেইন। তো এই কারণে আমি এটার একটা পার্মানেন্ট সলিউশন চাই। আমি আর পারতেছি না এই চেইন নিয়ে রাইড করতে, গাড়ি চালাইতে। এটার আওয়াজ শুনলেই আমার মাথার মধ্যে পায়ের রক্ত মাথা উঠে যায়, এত বিরক্তিকর একটা আওয়াজ। মনে হয় যেন বাচ্চাদের খেলনা আছে না, বাচ্চাদের খেলনা গাড়ি চালাচ্ছি। তো এখন যাচ্ছি মিরপুর 1 নম্বরে। আর হ্যাঁ ভালো কথা, ভাইয়ার
কাছে যদি আপনারা কেউ কাজ করাতে চান, লাইক মানে রেকলেস কাস্টমসে যদি কোনো কাজ করাতে চান, ওনারা ইচ অ্যান্ড এভরিথিং সব ধরনের কাজ করে। বাইকের বডি পেইন্টিং, বাইকের স্টিকার্স, তারপরে কাস্টম, হ্যাঁ হেড মার্কস, তারপরে হচ্ছে ট্যাঙ্ক প্যাড, বেলি প্যান, ব্যাক সাইড, মানে সব এভরিথিং, এক্সস্ট, ব্যান্ড পাইপ, কাস্টম সব কিছু আপনার নিজের মতো করে বানাই দিবে। আপনারা চাইলে এখানে কাজ করায় দেখতে পারেন, আই থিঙ্ক ভালো লাগবে। আমি আবার কেটিএম আসছি, ফুল প্রজেক্টটা ওইখানেই করছি। ভাইয়ার পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, আপনারা এখান থেকে চেক আউট করে নেবেন। আর আমার সাথে আপনারা কানেক্টেড থাকতে পারেন ফেসবুক পেজে, ইনস্টাগ্রামে। আমি আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ব্লগটা দেখতে থাকেন। আই থিঙ্ক যারা সিভিয়ার ইউজার আছে তাদের জন্য একটু হলেও হ্যাঁ মানে উপকার হবে, আপনারা দেখতে পারেন। আর আমি চেইনটা লাগানোর পরে চেইনের পারফরমেন্স নিয়ে একটা ব্লগ করবো, একটা ভিডিও বানাবো, যে কতটুকু কি আপগ্রেড হলো, কতটুকু কি প্রবলেম সলিউশন হলো, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলসে আমি শেয়ার করবো, একটা ভিডিও বানাবো। তো আগে যাই তারপর এটা লাগাবো, দেন লাগানোর পরে দেখি কি অবস্থা। এই যে এখন চালাচ্ছি না, সাউন্ড মানে ইঞ্জিনের থেকে আমার চেইনের সাউন্ড বেশি, মানে ভাই রে ভাই। I'm headed to the bottom of the bottle. I've been drowning, I've been floating away. Every other dollar that I got in bed, I probably went and pissed it away. I ain't fucking okay, I ain't liking it, babe. I don't even wanna talk, I'm just smoking my haze. I've been stuck in my ways, I've been stuck here for days. I've been staring at the clock as the radio plays. I'm enslaved. Yeah, rolling another, I'm stuck in my seat for the whole control of my speech. Yeah, I've been trying to get off this couch for a minute and a whole damn week. No kidding, I'm skinny, I cannot eat. Got a million motherfuckers that depend on me. Yeah, every friend in my family, from a girl, every fan I meet myself. I'm too on till I'm too off. Come down, make new thoughts, like jumping off of that rooftop. Hold my temper when I do not to make moves based on my mood drops. Like who's lost? Like who's lost? It's yo, steadily killing me, running my brain full of shame. I don't wanna lose it. Full of stage, trying to find my pain. I see the sun coming out of that rain. My day really not tame. I'ma never slow down. I'ma never behave. Stuck inside this prison, inside this cage. It's taking over. Yeah, I'm a slave for you. অলরাইট গাইস, তো চলে আসছি মিরপুর 1 নাম্বার। তো লোকেশনটা আমি আপনাদের বলে দিই যে রেকলেস কাস্টম ওয়ার্কশপের লোকেশনটা কোথায়। এই যে 1 নাম্বার ব্রিজ দেখতেছেন, সনি হল, মানে যে 1 নাম্বার যে চত্বর, এই সনি হল থেকে এই ওভারব্রিজে এইদিকে আসবেন। এই ওভারব্রিজটা থেকে এই টেকনিক্যাল যাওয়ার যে রোড, এই রোড দিয়ে প্রথম যে গলি, মানে হচ্ছে যে এই যে আমি আপনাদের দেখাই, ইজি করে দেই। এটা কি আছে এখানে, সিটি ব্যাংক, ইসলামী ব্যাংক, হোটেল, যাই হোক এই প্রথম যে গলি সোনালী ব্যাংক লিমিটেড, এই গলি দিয়ে ইনফিনিক্স, এই যে ইনফিনিক্সের শোরুম আছে, স্যামসাংয়ের শোরুম আছে, এখান দিয়ে ঢুকবেন, এই রোড দিয়ে যাবেন। এই রোড দিয়ে গিয়ে সোজা ওই লাল বিল্ডিংটা, একদম মোড়ের লাস্ট যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা হচ্ছে ভাইয়া ওয়ার্কশপ। সোজা ওয়ার্কশপে ঢুকবো। এত গাড়ি ঘোড়া কেন এই রোডে? এই হচ্ছে রেকলেস কাস্টম ওয়ার্কশপ, এই বিল্ডিংটা। তো চলে আসছি, বাবারে অনেক গাড়ি তো আছে আজকে দেখা যায়। তো এটা হচ্ছে গ্রাউন্ড, নিচতলার। আর এ হচ্ছে আমার আরসি, এখনো কমপ্লিট হয় নাই, মানে ফুল কমপ্লিট, স্টিকার লাগানো ডান, জাস্ট অনলি ভাইজরটা বাকি আছে। যাই হোক, এটার কথা পরে বলতেছি। এখানে আরো গাড়ি আছে, তো উপরে যাই। আই থিঙ্ক ভাই উপরে হচ্ছে স্প্রোকেট, এই স্প্রোকেট লাগাবো। এটা হচ্ছে অনেক বড় একটা স্প্রোকেট, স্ট্রকের থেকে
এটা হচ্ছে সামনের। এই কাভারটা কিন্তু কয়েকদিন পরে লাগিয়েছি। জি কাভারটা কদিন পরে? প্রায় সপ্তাহখানেক পর। কারণ সপ্তাহখানেক পর লাগালে তা আগে লাগালে কেরকের সাউন্ড থেকে মুক্তি ফাইনালি। ফার্স্ট গিয়ারে 44, সেকেন্ড গিয়ারে 71, ম্যান সেকেন্ড গিয়ারে 71, ফার্স্ট গিয়ারে 44, লাইক সিরিয়াসলি এত আপডেট হয়েছে কেন ভাই? This chain is sick, man. Agun. This chain sprocket is fire. Damn. তো এইটার পারফরমেন্স টেস্ট করার জন্য যাইতে হবে মাওয়া, কারণ মাওয়া রোড ফাঁকা থাকে, এটার পারফরমেন্সটা টেস্ট করতে পারবো। বাট যেই টার্ন দিলাম ফার্স্ট, কারণ আমার ফার্স্ট গিয়ারে আগে যাইতে হচ্ছে 38 এরকম, আর এখন 34 মতো যাচ্ছে, সরি 44 মতো যাচ্ছে, 38 39 এখন যাইতো। তো ভালোই আপডেট হয়েছে ফার্স্ট গিয়ারে, সেকেন্ড গিয়ারও আপডেট হয়েছে। পারফরমেন্স আপডেট হোক আর না হোক, আমার সাউন্ডটা চেইন নয়েজটা প্রবলেম সলভ হয়েছে, এইটাই আমি ভাই লাখ লাখ শুক্রিয়া। আর কিছু আমার লাগবে না, আর আমি এত পারফরমেন্স পাগল না, আমার পারফরমেন্স এত ফ্যাক্ট না। আমার হচ্ছে আমার সাউন্ডটা খুবই বিরক্ত লাগতো, আমি গাড়ি চালায় মজা পাইতাম না, আর কিন্তু এখন গাড়ি চালায় মাশাল্লাহ জোস জোস। স্প্রকেটটা অনেক বড় আর অনেক ওয়েট স্প্রকেটটার, আগের যে স্প্রকেটটা ছিল স্প্রকেটটার থেকে এই স্প্রকেটটা অনেক বড়, প্লাস হচ্ছে এই স্প্রকেটটা অনেক ওয়েট, এই কারণে কি একটু ওয়েট লাগতেছে। আর চেইন তো এত মোটা, আগেটা ছিল চিকুন মনে হয় সাইকেলের চেইন, আর এখানকার চেইনটা এত মোটা। সাগর গাড়ি যে চালাইছে আমারটা ঠিক আছে, গাড়ি একটু ওয়েট লাগে না আগের থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে স্প্রকেটটা অনেক ওয়েট, স্প্রকেটটার ওয়েটও বেশি আর চেইনটা অনেক মোটা, চেইন আর স্প্রকেটটা কিন্তু অনেক ওজন বড় তো। আর রোজা রেখে বাইক রাইড করতে খুব পেইন লাগে, মানে ভালো লাগে না অ্যাকচুয়ালি, খুবই ক্লান্ত। হয়তো আমার কথা ভয়েস শুনে বুঝতেই পারতেছেন যে আই এম সো মাচ টায়ার্ড। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো বাইকের চেইন নয়েজ একদম সলভ আলহামদুলিল্লাহ, আমি এটার জন্য অনেক বেশি খুশি, আর অনেক বেশি প্যারাই ছিলাম চেইন স্প্রকেট নিয়ে। তারপরে হচ্ছে বাইকের পারফরমেন্স আপডেট হয়েছে, বাইকের পারফরমেন্স আগের থেকে ভালোই আপডেট হয়েছে আরে বেটা। তো এগুলাই তো কয়দিন ইউজ করি, আর এখন আপাতত কয়দিন আস্তে আস্তে চালানো লাগবে।
কয়েকদিন পরে মানে র্যান্ডমলি যেভাবে চালাই সেভাবে চালানো যাবে। এখন একটু আস্তে চালাইতে হবে, কারণ মাত্র নতুন স্প্রোকেট চেইনটা বসতে হবে ঠিকঠাক মতো। এই স্প্রোকেটটা মানে ইনস্টল করতে চান বাইকে বা এটা ইউজ করতে চান তাদের আমি যেখান থেকে করাইছি রেকলেস কাস্টমস, তো সেটার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে এটা মানে ওনার সাথে কথা বলতে পারেন। তো আমার স্প্রোকেট আর চেইন সেট সব কিছু মিলে 6,000 টাকার মতো লাগছে। তো আপনারা কেউ চাইলে এটা করতে পারেন, একদম পার্মানেন্টলি চেইনের যেই নয়েজ প্রবলেম এটা সলভ হবে। আর বাইকের পারফরমেন্স তো মানে বাড়বেই, এটা তো একদম জানা কথা। স্প্রোকেটটা অনেক বড় স্টকের থেকে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। I hope everyone liked this video. Thanks for watching. Please do subscribe my channel and like, comment, share করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আর লাইক মাস্ট বি দিবেন, ভালো লাগলে দরকার ডিসলাইক দিবেন, তাও কিছু একটা দিবেন। Thanks for watching. I will see you in the next one. Peace.